আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার নিজের নামের রিংটোন ডাউনলোড করবেন এবং সেটা আপনি আপনার মোবাইলের কলের রিংটোন হিসেবে সেট করতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আপনি যদি আপনার নিজের নামের রিংটোন ডাউনলোড করতে চান তাহলে আপনার ফোনে যে গুগল অ্যাপ্লিকেশনটা আছে আপনি সেখানে প্রবেশ করবেন। তো গুগলে প্রবেশ করার পর আপনি এখানে সার্চ করবেন যে FDMR। আপনি এখানে FDMR লিখে সার্চ করবেন। তো এটা লিখে সার্চ করার পর দেখুন এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা এসেছে আপনি এখানে প্রবেশ করবেন। তো সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাতে প্রবেশ করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে একটা সার্চ বক্স রয়েছে, আপনি এখানে আপনার নিজের নামটা এখানে দিয়ে দিবেন। তো আপনার নাম যদি হয় উদাহরণস্বরূপ মাসুদ রানা, তাহলে আপনি এখানে মাসুদ রানা দিয়ে দিবেন। তো দেখুন আমি এখানে মাসুদ রানা দিয়ে দিয়েছি। আপনার নাম যেটাই হোক না কেন আপনি সেটা এখানে দিয়ে দেবেন। আপনার নামে গুগলে অসংখ্য অগণিত রিংটোন সেট করা আছে, আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি মাসুদ রানা এখানে লিখে সার্চ করার পর দেখুন এখানে মাসুদ রানার নামে অনেকগুলো রিংটোন এসেছে। আপনি সবগুলো বাজিয়ে এখান থেকে প্লে করে আপনি দেখে নেবেন, যেটা আপনার পছন্দ হয় সেটা ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি এখানে এসে সর্বপ্রথম যে রিংটোনটা এসেছে আমি এখন এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমাকে এখন ডাউনলোড অপশনে যেতে হবে। একটু নিচের দিকে আসবেন আপনি ডাউনলোড করার জন্য। তো দেখুন এখানে একটা ডাউনলোড অপশন দেখাচ্ছে, আপনি এই ডাউনলোডে ক্লিক করবেন। ঠিক আছে, তো আপনি যখন ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করার পর দেখুন এখানে প্লে করার একটা অপশন এসেছে। আপনি যে রিংটোন ডাউনলোড করবেন সেই রিংটোনটা এখান থেকে আপনি প্লে করতে পারবেন এবং আপনি এটা শুনতে পারবেন। তো দেখুন আমি এখন এটা প্লে করছি। যদি আপনার এটা পছন্দ হয়, যদি প্লে করার পর আপনার এটা পছন্দ হয় তাহলে আপনি এটা ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি এখন এটা প্লে করতেছি। ना তোমার ফোন এসেছে, ফোনটা ধরো। মাসুদ রানা, তোমার ফোন এসেছে, ফোনটা ধরো। তো দর্শক, আশা করি আপনি শুনতে পাচ্ছেন যে কি সুন্দর আমার নিজের নামে মানে মাসুদ রানার নামে এই সুন্দর একটা রিংটোন আমি ডাউনলোড করতে পেরেছি। আমি ডাউনলোড এখনও হয় নাই। ডাউনলোড করার জন্য আমাকে এখন এখানে ক্লিক করতে হবে। আপনি এখানে খেয়াল করে দেখুন এখানে একটা 3 ডট নামক একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে দুইটা অপশন এসেছে। উপরে দেখুন ডাউনলোড অপশন, আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো ডাউনলোডে ক্লিক করার পর আপনি এখান থেকে নিচে এখানে দেখুন ডাউনলোড নামক একটা অপশন, আপনি এখানে ক্লিক করে দেবেন। বাস, ডাউনলোড হয়ে গেল। এখন আপনি আপনার মোবাইলের যে ফাইল ম্যানেজার আছে আপনি সেখানে যাবেন। ফাইল ম্যানেজারে গিয়ে দেখবেন যে সেটা ডাউনলোড হয়েছে কিনা। তো দেখুন আমি আমার মোবাইলে ফাইল ম্যানেজারে আসলাম, এখান থেকে আমি অডিওটা সিলেক্ট করে নিলাম। এই যে অডিওটা, এখন আমি এখানে দেখবো আমার নিজের নামে রিংটোনটা এখানে ডাউনলোড হয়েছে কিনা। তো দেখুন আমি আপনাদেরকে প্লে করে শুনিয়ে দিচ্ছি। মাসুদ রানা, তোমার ফোন এসেছে, ফোনটা ধরো। তো দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে আমার মোবাইলেও কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবেও কিন্তু আপনিও আপনার নিজের নামের রিংটোন আপনি গুগল থেকে ডাউনলোড করে আপনার মোবাইলের কলের রিংটোন হিসেবে সেট করতে পারবেন। তো এই ছিল আজকের আকর্ষণীয় ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে লাইক দেননি, ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।